পৃথিবীর মানচিত্রে আছে এক অরণ্য, যেখানে দিনের আলো পৌঁছায় না ঠিক মতো, যেখানে হাজার বছরের পুরনো গাছের নিচে এক মুহূর্তে বদলে যায় নীরবতার অর্থ। এটাই আমাজন, বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট, যার বেশিরভাগ অংশ আজ মানুষের অচেনা। এখানে হাজার হাজার পথ আছে, কিন্তু নিশ্চিত গন্তব্য একটিও নেই। জঙ্গলের শব্দ একবার আপনাকে ভুল পথে টেনে নিলে অনেক সময় ফিরতে আর পথ খুঁজে পাওয়া যায় না। এখানে রয়েছে শত শত নদী, অগণিত গভীর জলাভূমি আর নিরবিচ্ছিন্ন সবুজে ঢাকা এমন অঞ্চল যেখানে পা রাখেনি মানুষের দল দশকের পর দশক। আমাজনের ভেতর এখনো বাস করে যোগাযোগবিহীন উপজাতি, বিরল প্রাণী আর জীর্ণ শহরের নিদর্শন, যেগুলো আজও বৈজ্ঞানিকদের কষ্টের সামনে দাঁড় করিয়ে রাখে। বাস্তব কিন্তু অদ্ভুত, প্রাকৃতিক কিন্তু ভয়ঙ্কর। স্বাগতম পৃথিবীর সবচেয়ে বন্য, সবচেয়ে অজানা, সবচেয়ে রহস্যময় জঙ্গলে। আপনি এখন মাকড়সার জালের ভেতর। মাকড়সার আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। জানা অজানা তথ্য, অবাক করা সত্য, এটা মাকড়সা, যেখানে প্রতিটি গল্পের ভেতর লুকিয়ে আছে রহস্য। দেখতে থাকুন মাকড়সার চোখে, মাকড়সার জালে জড়িয়ে থাকা জানা অজানা তথ্য। আমাজন রেইন ফরেস্ট দক্ষিণ আমেরিকার 8টি দেশ জুড়ে বিস্তৃত এক বিশাল সবুজ দানব। দেশগুলো হলো ব্রাজিল, পেরু, কলম্বিয়া, ভেনেজুয়েলা, ইকুয়েডর, বলিভিয়া, গায়ানা এবং সুরিনাম। মোট আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা একাই বাংলাদেশকে প্রায় 38 বার ডেকে ফেলতে পারে। এই বিশাল অরণ্যকে মানুষ ডাকে পৃথিবীর ফুসফুস বলে, কারণ পৃথিবীর মোট অক্সিজেনের 20 থেকে 25% উৎপন্ন হয় এখান থেকেই। অর্থাৎ আমরা যে বাতাসে শ্বাস নেই তার এক বড় অংশ তৈরি হয় এই রহস্যময় জঙ্গলের গভীরে। আমাজনের জৈব বৈচিত্র্য অবিশ্বাস্য। 40,000 প্লাস প্রজাতির গাছ, 3 মিলিয়নের বেশি প্রাণী, 25 লাখ পোকামাকড়, 2200 প্রজাতির মাছ এবং 1300 প্রজাতির পাখি এ পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। আর সবচেয়ে অবাক করার বিষয়, এই জঙ্গলে প্রায় প্রতিদিনই আবিষ্কার হয় নতুন প্রজাতির প্রাণী বা উদ্ভিদ। একটি গাছ, একটি ব্যাঙ, একটি পোকা, হয়তো যেটা আজ আবিষ্কৃত হলো মানব ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি। আমাজন শুধু একটি জঙ্গল নয়, এটি যেন একটি জীবন্ত শ্বাস নেওয়া গ্রহ, যার প্রতিটি পাতার পেছনে লুকিয়ে আছে অনন্ত রহস্য। আমাজন শুধু বড় নয়, এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জঙ্গল, কারণ এখানে বিপদ আসে আলো ছাড়া অন্ধকার থেকে, পানির ভেতরে লুকিয়ে থাকা দাঁত থেকে এবং গাছপালার মাঝে লুকিয়ে থাকা নীরব মৃত্যুর হাত থেকে। আমাজন আলোহীন অরণ্য, যেখানে সূর্যের আলো হারিয়ে যায়। আমাজনের গাছগুলো এতটাই উঁচু এবং এত ঘন যে সূর্যের আলো প্রায় 2% কম মাটিতে পৌঁছায়। মাটির নিচে সবসময় আর্দ্রতা, কুয়াশা আর ছায়া বিরাজমান। এক ধরনের অন্ধকার, যেখানে প্রাণীরা হয়তো আপনাকে দেখছে কিন্তু আপনি তাদেরকে দেখতে পাচ্ছেন না। এটাই জঙ্গলকে গড়ে তুলেছে অদৃশ্য ফাঁদের মতো। আমাজন পৃথিবীর সবচেয়ে বিষাক্ত, শক্তিশালী এবং মারাত্মক প্রাণীর ঘর। এখানে প্রতিটি পদক্ষেপ মানে অজানা ঝুঁকি। পয়জন ডার্ট ফর্ক, ছোট্ট, মাত্র কয়েক সেন্টিমিটার লম্বা, কিন্তু এর ত্বকে থাকা বিষ কয়েকজন মানুষকে মুহূর্তে মেরে ফেলতে পারে। এরা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীদের একটি। পিরানহা, ক্ষুদ্র কিন্তু ভয়ঙ্কর, দাঁত এত ধারালো যে কয়েক মিনিটে বড় প্রাণীকেও টুকরো করতে পারে। এদের আক্রমণ দলবদ্ধ, একবার ফাঁদে পড়লে বাঁচার সুযোগ প্রায় নেই। জাগুয়ার, আমাজনের রাজা, মাঝে মাঝে মানুষের দেখা সবচেয়ে শক্তিশালী কামড়ের মালিক, যে কামড়ে কচ্ছপের খোলস পর্যন্ত বের হয়ে যায়। জঙ্গলের অন্ধকারে নিঃশব্দে শিকার করে এই জাগুয়ার। ব্ল্যাক কাইমান, 6 মিটার পর্যন্ত লম্বা হওয়া বিশালাকার এক ঘাতক। পানির নিচে লুকিয়ে থাকা এই প্রাণীর আক্রমণ এত দ্রুত যে কেউ টের পাওয়ার আগে অদৃশ্য হয়ে যায়। গ্রিন অ্যানাকোন্ডা, বিশ্বের সবচেয়ে ভারী এবং শক্তিশালী সাপ, প্রায় 300 কেজি পর্যন্ত ওজন হতে পারে। শিকারকে পেঁচিয়ে হাড় গুঁড়িয়ে ফেলার পর পুরো শরীর গিলে ফেলে। এদের উপস্থিতি আমাজনকে করে তুলেছে মৃত্যুর নিঃশব্দ রাজ্য। আমাজন জঙ্গল প্রকৃতির অদ্ভুত ফাঁদ, যা কাউকে রেহাই দেয় না। হঠাৎ বন্যা, এক মুহূর্তের মধ্যে পথ বদলে যায়, নদী ফুলে ওঠে। কুইকস্যান্ড, বালির মতো দেখা যায় কিন্তু পা দিলেই টেনে নেয় নিচে। 6 মিটার লম্বা জলের পোকা ও বিশালাকার মাকড়সা, যাদের দেখা পৃথিবীর আর কোথাও মেলে না। মানুষকে উদ্ভিদ, বিষাক্ত ফুল, অজানা পরজীবী, প্রকৃতি এখানে নিজের নিয়মেই চলে। এখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি পদক্ষেপ একটি নতুন বিপদ। আমাজনের গভীরে মানুষকে সহযোগিতা করার মতো কেউ থাকে না। কোথাও নেই শব্দ, নেই সাহায্য, শুধু জঙ্গল আর অদৃশ্য মৃত্যুফাঁদ।
এখানে বেঁচে থাকা মানে শুধু সাহস নয়, এখানে বাঁচতে হয় বুদ্ধি দিয়ে, ভাগ্য দিয়ে, আর মাঝে মাঝে প্রকৃতি যদি অনুমতি দেয় তবেই। আমাজন জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর সত্য হলো মানুষ যা দেখেছে তা পুরো জঙ্গলের মাত্র 20%। বিজ্ঞানীরা বিশ্বাস করেন আমাজনের প্রায় 80% এখনো অনাবিষ্কৃত। অর্থাৎ এই জঙ্গলে যত প্রাণী নথিভুক্ত আছে তার থেকেও অনেক বেশি প্রাণী এখনো দেখা পর্যন্ত যায়নি। এই অদেখা জগতের ভেতর লুকিয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় কীটপতঙ্গ, সবচেয়ে বিশাল মাকড়সা এবং সবচেয়ে অদ্ভুত শিকারীরা। এজেন প্রকৃতির গোপন ল্যাবরেটরি, যেখানে নতুন প্রাণী তৈরি হয় আবার অজানা মৃত্যুফাদও জন্ম নেয়। গুলিয়েট বার্ডিটা ট্যারেন্টুলা, এটাই পৃথিবীর সবচেয়ে বড় মাকড়সা। ওজন প্রায় 170 গ্রাম পর্যন্ত হতে পারে, আর পায়ের বিস্তার 30 সেন্টিমিটার, যা একটি পূর্ণ প্লেটের সমান। এর দাঁড় এত বড় যে ছোট প্রাণীর হাড় পর্যন্ত ফুটো করতে পারে। মানুষকে কামড়ালে সাধারণত মৃত্যু হয় না, তবে ভয়ঙ্কর ব্যথা, অসাড়তা এবং কয়েকদিনের জ্বালা সৃষ্টি করে। তার সাথে আছে উড়ন্ত চুল, যা চোখ বা ত্বকে পড়লে তীব্র জ্বালা সৃষ্টি করে। ইলেকট্রিক ইলজেন জীবন্ত ব্যাটারি, এদের দেহ থেকে উৎপন্ন হতে পারে 600 থেকে 860 ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শক, যা একজন মানুষকে অজ্ঞান কিংবা পানির ভেতরে ডুবিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। এক ধাক্কায় তারা বড় কুমির বা কাইমান পর্যন্ত স্তব্ধ করে ফেলতে সক্ষম। ক্যান্ডিরো ফিশ আমাজনের সবচেয়ে ভয়ঙ্কর ছোট্ট দানব। এই মাছ মাত্র 2 থেকে 3 সেন্টিমিটার লম্বা, কিন্তু এর কুখ্যাতি ভয়াবহ। এটি কোনো প্রাণীর শরীরে ছিদ্র বা ক্ষতস্থান দিয়ে ঢুকে যেতে পারে। ইতিহাসে মানুষের মূত্রনালীর ভেতরে ঢুকে আটকে যাওয়ার কাহিনী আছে, যার ফলে ভয়াবহ যন্ত্রণা এবং অস্ত্রোপচার পর্যন্ত প্রয়োজন হয়। গ্লাস ফ্রগ, যা স্বচ্ছ দেহের চমক। এদের ত্বক এতটাই স্বচ্ছ যে হৃৎপিণ্ড, লিভার, অন্ত্র সব দেখা যায়। বিজ্ঞানীরা মনে করেন এই স্বচ্ছতা তাদের শিকারী থেকে লুকাতে সাহায্য করে। এরা যেন জীবন্ত এক্স-রে ছবি। আমাজন যেন প্রকৃতির এক অভিশপ্ত ল্যাবরেটরি। এসব প্রাণী দেখে মনে হয় আমাজন যেন পৃথিবীর কোনো লুকানো গবেষণাগার, যেখানে প্রকৃতি হাজার বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করে নতুন নতুন প্রজাতি তৈরি করে আবার কিছু রহস্য অন্ধকারে আটকে রাখে। বিজ্ঞানীরা মনে করেন যদি আমাজনের পুরো অংশ একদিন অন্বেষণ করা যায়, তাহলে হয়তো আমরা হাজার হাজার নতুন প্রাণী, উদ্ভিদ, এমনকি এমন কিছু দানব আবিষ্কার করব যাদের অস্তিত্ব এখনো শুধু ভয়ঙ্কর গল্পেই সীমাবদ্ধ। আমাজন জঙ্গলের সবচেয়ে অদ্ভুত সত্যগুলোর একটি হলো এখানে এখনো 100 এর বেশি উপজাতি আছে যারা বাইরের পৃথিবীর সাথে কোনো যোগাযোগই করেনি। তাদের ভাষা, সংস্কৃতি, খাবার, নিয়ম সবই আমাদের কাছে পুরো অজানা। এদের আনকন্টাক্টেড ট্রাইবস বলা হয়। ফ্ল্যাকেরোস তীরধারী রহস্যময় গোষ্ঠী, ব্রাজিলের জাভারি ভ্যালির গভীরে এদের অবস্থান। এরা মানুষের আগমন টের পেলেই তীর ছুঁড়ে সতর্ক করে, তাই গবেষকরা দূর থেকে তাদের অস্তিত্ব নিশ্চিত করেন। এরা চায় না কেউ তাদের এলাকায় ঢুকে পড়ুক, এটাই তাদের নিরাপত্তা। এরা বাইরের মানুষকে ভয় পায় কেন? এর মূল কারণ ইতিহাস। আগে অনেক উপজাতি রোগ, শোষণ, আক্রমণ এবং উপনিবেশকারীদের অত্যাচারে বিপদে পড়েছিল। অনেক গোষ্ঠী প্রায় বিলুপ্তই হয়ে গিয়েছিল। তাই আজও তারা মনে করে বাইরের মানুষ মানেই বিপদ। এছাড়াও সাধারণ সর্দি কাশির মতো রোগ পর্যন্ত এদের পুরো গোষ্ঠীর জন্য মারাত্মক। কিছু উপজাতি মুখে রং লাগিয়ে আমরা প্রস্তুত, কাছে আসবে না এমন সংকেত দেয়। এটি তাদের যোগাযোগের বিশেষ পদ্ধতি। জঙ্গলের অদৃশ্য মানুষ, স্যাটেলাইট ছবি, ড্রোন ভিজুয়াল ও দূরবর্তী পর্যবেক্ষণে আমরা জানি এই উপজাতিগুলো সত্যি আছে। তারা নিজেদের মতো করে জীবনযাপন করে এবং সভ্যতার বাইরে থাকতে চায়। আমাদের কাছে তারা রহস্য, কিন্তু জঙ্গলের কাছে তারা হলো তারই অংশ। আমাজন জঙ্গলকে বহুদিন ধরে মানুষের ছোঁয়ার বাইরে এমন এক জায়গা হিসেবে ধরা হতো। কেউ ভাবতো না এই ঘন জঙ্গলের নিচে থাকতে পারে কোনো সভ্যতার চিহ্ন। কিন্তু আগের কয়েক বছরে নতুন প্রযুক্তি এবং গভীর গবেষণায় জানা গেছে আমাজনের ভেতরে লুকিয়ে আছে পুরনো, ব্যাপকভাবে গড়ে ওঠা, হারিয়ে যাওয়া শহর। লেজার ম্যাপিং স্ক্যানের মাধ্যমে এমন নিচের মানচিত্র উদ্ধার করা হয়েছে যেখানে পুরনো সিপা রাস্তা, পাকা পথ, প্রস্তর নয় বরং মাটি তৈরি বাড়ি, রাস্তা ও কৃষি জমি স্পষ্ট দেখা যায়। বিশেষ করে আপানো ভ্যালি, ইকুয়েডর অঞ্চলে মাত্র এক স্ক্যানে পাওয়া গেছে একাধিক শহর, 5টি প্রধান শহর এবং 10-এরও বেশি ছোট্ট প্রতিটি শহরের সঙ্গে যুক্ত ছিল। সরু ও প্রশস্ত রাস্তা যেগুলো 10 থেকে 20 কিলোমিটার পর্যন্ত চলে গেছে। কৃষি জমি যেখানে তারা ধান, মনি, মিষ্টি আলু সহ বিভিন্ন ফসল চাষ করত। জল ব্যবস্থাপনা, জলাধার, খাল, সড়ক যা জলাবদ্ধতা ও বন্যার সময় ভূমি ও বসতি রক্ষা করত।
আরেক অঞ্চলে কাসারাব কালচার দ্বারা গড়া শহরগুলোর সন্ধান মিলেছে। 21 মিটার উচ্চতার কোন্ডাকার পিরামিড, মাটির প্ল্যাটফর্ম, সরকারি পুরনো ঐতিহাসিক ভবনের চিহ্ন দর্শানো গেছে। আগে ধারণা ছিল আমাজন খুবই চ্যালেঞ্জিং পরিবেশ, বড় কোনো সভ্যতা সেখানে টিকে থাকতে পারে না। কিন্তু এত বড় শহর, পরিকল্পিত রাস্তা, কৃষি ও জলবন্টন ব্যবস্থা দেখিয়ে দিয়েছে সেখানে কেবল বিজনেস মুক্ত জঙ্গল ছিল না, বরং একটি সংগঠিত স্থায়ী সভ্যতা ছিল। অর্থাৎ আমাজন কখনো ফাঁকা ছিল না, বরং এটি ছিল মানুষের রচিত, পরিকল্পিত এবং সভ্যতার অংশ। আমাজন জঙ্গলের ভিতর দিয়ে বয়ে চলেছে আমাজন নদী, যা দক্ষিণ আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী নদী। এই নদীটি পেরুর আন্দিজ পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে ব্রাজিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশেছে। আমাজন নদীর দৈর্ঘ্য প্রায় ৬,৪০০ কিলোমিটার, যা একে পৃথিবীর দীর্ঘতম নদীগুলোর একটি করে তুলেছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো আমাজন নদী পৃথিবীর সবচেয়ে বেশি পানি বহনকারী নদী। প্রতি সেকেন্ডে এটি প্রায় ২ লক্ষ কিউবিক মিটার পানি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত করে, যা বিশ্বের মোট নদীর পানির প্রায় ২০%। আমাজন নদীতে পাওয়া যায় ৩,০০০-এরও বেশি প্রজাতির মাছ, পাশাপাশি গোলাপি রিভার ডলফিন, পিরানহা ও বিশাল অ্যানাকোন্ডার মতো প্রাণী। আমাজন পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর বন। এখানে ঘটে এমন ঘটনা যা অন্য কোথাও হয় না। আমাজনের অনেক জায়গায় বৃষ্টি শুরু হলে মাত্র ৩০ মিনিটে এমন জল পড়ে যা অন্যত্র ৩ মাসে পড়ে। এটি মূলত ঘনবন ও আর্দ্রতার কারণে ঘটে। বন জলের নিচের স্তর এত ঘন যে সূর্যের আলো পৌঁছায় না। এই কারণে অনেক উদ্ভিদের পাতা আলোর প্রতিফলন করে বেশি আলো সংরক্ষণ করতে সক্ষম। আমাজনের মাটির এবং বনাঞ্চলের বিশেষ গন্ধ আসে জিওস্মিন নামের রাসায়নিক থেকে, যা বৃষ্টির পর আরো তীব্র হয়। আমাজন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস। কিন্তু দুঃখের বিষয়, এই বন প্রতিদিন ধ্বংস হচ্ছে। প্রতি মিনিটে একটি ফুটবল মাঠের সমান বন কেটে ফেলা হচ্ছে। এর প্রধান কারণ হলো কৃষিকাজের জন্য জমি তৈরি, অবৈধ কাঠ ব্যবসা, অনিয়ন্ত্রিত আগুন এবং স্বর্ণ ও অন্যান্য খনিজ খোঁজার জন্য খনন কাজ। এইভাবে ধ্বংস চলতে থাকলে আগামী 50 বছরের মধ্যে আমাজন এতটাই ক্ষতিগ্রস্ত হতে পারে যে পৃথিবীর জলবায়ু বদলে যাবে, বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে এবং এর প্রভাব পড়বে পুরো পৃথিবীর উপর। আমাজন ধ্বংসের মানে শুধু একটি বন ধ্বংস নয়, এটি আমাদের ভবিষ্যতের জন্য বড় হুমকি। এই জঙ্গলকে বাঁচাতে পারে শুধু মানুষ, আর যদি আমরা অবহেলা করি, আমাজন চিরকালের মতো নীরব হয়ে যাবে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, যেন সবাই জানতে পারে আমাদের দায়িত্ব, এবং সাবস্ক্রাইব করুন মাকড়সা চ্যানেলে পৃথিবীর আরো রহস্য জানতে।